আমি এখন আনবক্সিং করতে চলেছি Asus zenfone lite L1। প্লাস্টিক ছেঁড়ার পর এই বক্সটা আসলো, কার্টুনে মোড়া বক্স। এটাকেও ছেড়ে দেখছি কি আছে ভেতরে। কার্টুনটা কাটা হয়ে গেছে, ছেড়ব। বাহ, দারুণ! zenfone lite L1 সুন্দর প্যাকেজিং করেছে। তা প্যাকেটের দাম লেখা আছে আপনার, কিছুতে মেনশন। আচ্ছা, ব্ল্যাক কালার, 2 GB র্যাম, 16 GB স্টোরেজ, LTE ডুয়েল সিম, 5.5 ইঞ্চি HD প্লাস ডিসপ্লে, মেড ইন ইন্দোনেশিয়া লেখা আছে, ম্যানুফ্যাকচার হয়েছে অক্টোবর 2018। দারুণ! এখন এটাকে খুলবো, উপরে প্লাস্টিকটাকে ছিঁড়তে হবে আমার। র্যাপটা খুলছি আমি এখন, প্লাস্টিক উপরে খোলা হয়ে গেল। বাহ, আহা! উপরে বক্সটা কিছু নেই, এটাতে আই থিঙ্ক আপনার কি আছে দেখছি। যে সিম ইজেক্টর টুল, পেপারে গাইড অ্যান্ড EMI নাম্বার এর সাইডে রাখি। এই যে মোবাইল, বাহ দারুণ! দেখি, বাহ দারুণ! উফ, প্রিমিয়াম লুক দিচ্ছে, দারুণ সেট। ও, আসুসের ব্র্যান্ডিং, খুবই সুন্দর, অসাধারণ, চমৎকার সেট। আর কি কি আছে দেখে নিচ্ছি একবার। বক্সে আর পাওয়া যাচ্ছে আপনার চার্জারের আউটপুটটা দেখে নিচ্ছি। আপনার চার্জারের আউটপুট হচ্ছে 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার, 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। টাইপ সি দেয়নি, ইউএসবি কেবল। ফোনটা একবার রিবুট করে দেখি। বাহ, পাওয়ার বাই অ্যান্ড্রয়েড, খুব চমৎকার সেট। আপনাদের ভিডিও কেমন লাগলো দেখে বলবেন, ধন্যবাদ। যদিও ভালো মতন করতে পারিনি ভিডিওটা, ফার্স্ট আনবক্সিং ভিডিও এটা, জায়গাও সেরকম নেই ভালো, শুরু করছি। এই পরবর্তী ভিডিওগুলো আমি ভালো মতন দিতে পারবো আশা করি। কেমন হয়েছে বলবেন। থ্যাংক ইউ।